আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন একটা এমডিবি, তো এমডিবির মধ্যে আমরা আরসিবি লাগাইছি। তো আরসিবি লাগানোর পর অবশ্যই টেস্ট করতে হয় আরসিবিটা ভালো না বা আরসিবিটা কাজ করবে কিনা। তো আমরা কিভাবে চেক করি, দেখেন একটু কাছে আসো। এই দেখেন চারটা আরসিবি, তো ওই যে আমাদের দেখেন গ্রাউন্ডিং করা, তো আমি পেজ থেকে গ্রাউন্ডিং এ ধরবো। ওই যে দেখেন ঠিক করতেছে, প্রতিটি এরকম আমি চেক করবো। এই দেখেন